হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং এবং নি অ্যাঙ্কোলাইজিং এর চিকিৎসা ৩য় দিনের চিকিৎসার পর ৩ নম্বর দিন আমরা চিকিৎসা দিয়েছি। আমার বড় বোন, আমার বড় আফা, উনি থাকেন ফেরিতে। তো উনি ওনার যে সমস্যাটা ছিল হাঁটুতে ব্যথা করে, প্রচণ্ড ব্যথা, হাঁটুতে ভর দিয়ে দাঁড়াইতে পারে না। তারপরে উনি যান ডাক্তার সাহেবের কাছে। ডাক্তার সাহেব ওনাকে একটা ইঞ্জেকশন পুশ করেন হাঁটুতে। কিন্তু ওনার যে হিপ জয়েন্ট খারাপ এটা ডাক্তার সাহেব বলতে পারেন না, কেন বলতে পারেন না এটা আমি জানি না। আচ্ছা, অপরদিকে ওনাকে বলা হয়েছে ওনার হাঁটু রিপ্লেসমেন্ট করার জন্য, এটা কেটে ফেলে দিয়ে নতুন লাগাইতে, তাই না? এখন এই বয়সে, ওনার যে বয়স প্রায় 70-এর কাছাকাছি, ওনার এই বয়সে আইসা যদি ওনার হাঁটু রিপ্লেসমেন্ট করা হয়, উনি কি স্বাভাবিকভাবে পৃথিবীতে চলাচল করতে পারবে? আমার মনে হয় না। আমার জানা নাই, যারা রিপ্লেসমেন্ট করেছে তারা সবাই হুইল চেয়ারে আসে অধিকাংশ। হাঁটুতে একটু পায়ে ভর দেন, বাম পায়ে ভর দেন, শক্ত করে ভর দেন, উল্টা দিয়ে করেন, এদিকে করেন। এখন বর দিলে কত ব্যথা লাগে? কতটুকু লাগে? আগের মতো কম? কত কম? অর্ধেক কমছে? আচ্ছা, অর্ধেক কম রয়েছে। অর্ধেক কমা লাগে না, যদি দুই আনা কমে 2 আনাই যথেষ্ট, কারণ আপনাকে আমরা ইঞ্জেকশন দিতেছি না। আসলে বর্ধন করতে আপনার ছেলেরা বিদেশে থেকে বলতেছে মামার ব্যাগের ভিডিও দেয়, আমার মার ভিডিও দেয় না। বুঝলেন?